হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি কি বলবো, হাসিও পাচ্ছে আবার দুঃখও পাচ্ছে। আপনারা টাইটেলে অবশ্যই বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। আসলে যে মুরগিগুলো আপনারা এখন দেখতেছেন, মুরগিগুলোর ওজন প্রায় 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা যে আপনি এই মুরগির বয়স সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন। আজকে এই মুরগির বয়স প্রায় 45 দিন, 46 দিন রানিং। আজকে 46 দিনে মুরগি 1 কেজি 100 গ্রাম। সব মুরগি কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনারা মুরগির সাইজ দেখে কি বুঝতে পারতেছেন আমি জানি না। এই মুরগিগুলো সব মুরগি ক্যাট হয়ে গেছে, সব মুরগি ক্যাট। এই মুরগি আর কখনো বড় হবে না। আর খাদ্য খেয়েছে প্রায় 50 বস্তার মতো, 50-52 বস্তা খাদ্য খাবার কিন্তু শেষ করে ফেলেছে। এর কারণ হচ্ছে কোনটা আমি আপনাদেরকে বলি। এই শীতের দিনে দেখেন এই পুরো ঘর কিন্তু ফাঁকা, পুরো ঘর ফাঁকা, আর কোনো লাইটের ব্যবস্থা নেই। শুধু দেখেন ওই যে একটা এনার্জি বাল্ব আমি দেখাতে পারতেছি, কি একটা এনার্জি বাল্ব ব্যবহার করছে, কোনো 100 ওয়াটের বাল্ব ব্যবহার করেনি যে মুরগিকে ঘরে গরম রাখতে, মুরগির তাপ সৃষ্টি করতে কোনো গরম জাতীয় বাল্ব ব্যবহার করেনি। মানে সব মুরগি শুধু ক্যাট, সব মুরগি ক্যাট হয়ে গেছে, মুরগি একেবারে নষ্ট হয়ে গেছে। ও আরেকটি কথা না জানলেই নয়, তিনি মুরগি তুলছে প্রায় 1000-1000-এর মধ্যে এখন মুরগি আছে 400 থেকে 450, আর 600-650 মুরগি কি হলো, মানে 600 মুরগি কি হলো, সব মুরগি কিন্তু মারা গেছে। কি বলবো, মানে খুব কষ্ট লাগতেছে আসলে খামারির কথা শুনে। তারপরেও ভিডিওটি করা আপনাদেরকে জানানোর জন্য যে শীতকালে মুরগি পাললে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। আর অভিজ্ঞতা বলতে ঘরে এমন ব্যবস্থা করতে হবে যে ঘরে যেন তাপ সৃষ্টি হয়, গরম থাকে, এই রকম ব্যবস্থা করতে হবে। এছাড়া কিন্তু মুরগি পালা খুব কঠিন হয়ে পড়ে। মানে এরকম যদি হয় যে আপনার 1000 মুরগির মধ্যে আর 600 মুরগি আছে, 400 মুরগি নেই, মারা গেছে, আর যে 400 মুরগি আছে সব মুরগি হচ্ছে ক্যাট, 45 দিন বয়সে 1 কেজি, তাহলে বুঝতে পারতেছেন ব্যবসাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। আসলে এরকম করলে কিন্তু আপনারা ব্যবসায় প্রচুর লস খাবেন। আমি মনে করতেছি এবার কি হবে, এই মুরগিগুলোর কি হবে আর কত টাকা লস খাবে ধারণার বাইরে। তো আপনারা অবশ্যই মুরগি পালন সম্পর্কে জানবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, কিভাবে শীতের দিনে মুরগি পালতে হয়, 100 ওয়াটের বাল্ব কিভাবে দিতে হয়, বোর্ডিং কিভাবে করতে হয়, সব কিছু A to Z কিন্তু আমার দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল অর্থাৎ জেটি এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।